শুভ শ্রাবণ। এই পবিত্র মাসে ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ভগবান শিবের চরণে ভক্তিভরে প্রণাম জানাই। ওম নমঃ শিবায়। নমস্কার, আমি ভাস্কর। আবার এসেছি ফিরে আলো আঁধারের কিছু গল্প, কিছু কথা নিয়ে। শ্রাবণ মাসে কেন শিবের ব্রত পালন করা হয়, শ্রাবণ কেন শিবের মাস, তা নিয়ে নানা রকম মত রয়েছে। তার মধ্যে কয়েকটা আমার জানা উল্লেখ করছি। প্রথমটি পুরাণ মতো। লিখিত আছে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল, উঠে এসেছিল গরল। বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে দেবাদিদেব পান করেছিলেন সেই গরল। বিষ পান করে মহাদেবের গায়ের রং হয়ে গিয়েছিল নীল, তাই মহাদেবের আর এক নাম নীলকণ্ঠ। মহাদেবকে সেই বিষের জ্বালা থেকে শান্তি দিতে পার্বতী নিজের স্তনদুগ্ধ পান করিয়েছিলেন। দেবতারা পবিত্র গঙ্গা জলে তাকে স্নান করিয়েছিলেন। সেই কাহিনী স্মরণে রেখেই পুরো শ্রাবণ মাস মহাদেবকে দুধ জলে স্নান করান ভক্তরা। দ্বিতীয় মতে, শিব তার শ্বশুরমশাই দক্ষ রাজাকে কথা দিয়েছিলেন তিনি তার বাড়িতে 1 মাস থাকবেন এবং দক্ষ রাজার নামে বিশেষ শিব পুজোর প্রচলন হবে। কোনো এক শ্রাবণ মাসে পার্বতীকে সঙ্গে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছিলেন এবং 1 মাস ছিলেন। এরপরেই দক্ষ শিবের পুজো চালু হয়েছিল। হরিদ্বারে কোণখলে দক্ষদেবের মন্দির নাকি এখনো আছে। এই কারণেই শ্রাবণ মাস শিবের আরাধনার মাস। তৃতীয় মত অনুসারে অনেকটাই সমাজ ও পরিবারের সাথে জড়িয়ে আছে। শিব সৃষ্টির দেবতা, শ্রাবণ মাস সৃষ্টির মাস। বর্ষাকালে এই সময়ে জমিতে ধান ও অন্যান্য শস্য বপন করা হয়। জমি কর্ষণ করে বীজধান রোপণ করেন কৃষিজীবীরা। শিব পুরাণে মহাদেবকে এই সময় ধান শস্য দিয়ে পুজো করার কথা লেখা রয়েছে। মহাদেব খুব অল্পে তুষ্ট হন, তাই অতিরিক্ত আয়োজন দরকার নেই। টাটকা বেলপাতা, আকন্দ ফুলের মালা, ধুতরো ফুল, কলকে ফুল আর শ্বেতচন্দন দিয়ে শিবলিঙ্গকে সাজালে খুব খুশি হন দেবতা। এছাড়া গাঁদা ফুল ও যে কোনো সাদা সুগন্ধি ফুল মহাদেব পছন্দ করেন। নৈবেদ্যে ফল, মূল ও মিষ্টান্ন নিবেদন করলে শিব ঠাকুর খুশি হন। মন্দিরে মন্দিরে শিবের প্রিয় পরমান্ন ভোগ দেয়া হয়। তবে মহাদেব সন্তুষ্ট হন ভক্তের আন্তরিক নিবেদন ও ভক্তিতে। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের নামে উৎসর্গ। ওম নমঃ শিবায়। শ্রাবণ কেন শিবের মাস তা নিয়ে আরও কত মত রয়েছে। আমার জানা অল্প কিছু যা আপনাদের শোনালাম, ভুল কিছু হলে ক্ষমা করবেন। আবার আসবো ফিরে নতুন কিছু সাথে নিয়ে। নমস্কার।